এটা হচ্ছে Sonoff বেসিক R3 যেটা মূলত হচ্ছে Sonoff R2 এর লেটেস্ট ভার্সন এবং এই স্মার্ট সুইচটির সাহায্যে আপনি মূলত হচ্ছে আপনার ঘরে থাকা নন স্মার্ট ইলেকট্রনিক জিনিসকেও স্মার্টলি কন্ট্রোল করতে পারবেন আপনার ফোনের সাহায্যে এবং গুগল হোমের মতো অ্যাসিস্ট্যান্ট এবং ইত্যাদির সাহায্যে এটাকে আপনি মূলত হচ্ছে ভয়েসলি কন্ট্রোল করতে পারবেন। এবং আজকের ভিডিওতে থাকছে এটার আনবক্সিং প্লাস রিভিউ। সো উইদাউট ওয়েস্টিং এনি মোর টাইম, লেটস গেট স্টার্টেড। আপনাদের বোঝার সুবিধার্থে আমি মূলত হচ্ছে এই ভিডিওটাকে 3টা পার্টে বিভক্ত করেছি। অ্যান্ড ফার্স্ট পার্টে মূলত থাকবে হচ্ছে এটার আনবক্সিং, অ্যান্ড সেকেন্ড পার্টে মূলত থাকবে হচ্ছে এটার সেট আপ, অ্যান্ড থার্ড অ্যান্ড দ্য লাস্ট পার্টে থাকবে হচ্ছে এটার অ্যান্ড দ্য থার্ড পার্টে মূলত থাকবে হচ্ছে এটার রিভিউ, অ্যান্ড এটা নিয়ে আমার ইউজার এক্সপিরিয়েন্স কেমন, এটা নিয়ে আমার কেমন ভালো লাগছে না খারাপ লাগছে। সো এটাই মূলত বলবো রিভিউতে। সো ভিডিওটা দেখতে থাকেন। সো বকবক না করে ভিডিও শুরু করি। সো এটা হচ্ছে Sonoff R3 এর বক্স, অ্যান্ড বক্সের উপরের দিকে আপনি মূলত লেখা পেয়ে যাবেন হচ্ছে ওয়াইফাই DIY স্মার্ট সুইচ, অ্যান্ড বক্সের এই পাশে মূলত লেখা রয়েছে হচ্ছে ওয়ার্ক সুইচ, গুগল হোম অ্যাসিস্ট্যান্ট, অ্যামাজন হোম অ্যালেক্সা অ্যান্ড নেস্ট অ্যান্ড ইফতির সাথেও এটা কম্পার্টেবল। অ্যান্ড এখানে মূলত হচ্ছে এটাকে মোবাইল ফোনের সাথে কন্ট্রোল করার জন্য এটার একটা অ্যাপ্লিকেশন রয়েছে যেটার নাম হচ্ছে ইভি লিঙ্ক। সো এটার নামটা এখানে লেখা রয়েছে। অ্যান্ড এটা মূলত হচ্ছে প্লে স্টোরে অ্যান্ড অ্যাপল স্টোরে আপনি পেয়ে যাবেন। অ্যান্ড বক্সের এই পাশে মূলত হচ্ছে এটার কিছু হাইলাইটেড ফিচার্স দেওয়া রয়েছে, যেমন হচ্ছে অ্যাপ কন্ট্রোল, টাইমিং শাটডাউন, ভয়েস কন্ট্রোল অ্যান্ড শেয়ার কন্ট্রোল। এবং বক্সের বটম পার্টিতে এই সুইচের বিভিন্ন ধরনের ইনফরমেশন লেখা রয়েছে। সো আপনি যদি ইনফরমেশনগুলো দেখতে চান সো ভিডিও পজ করে ইনফরমেশনগুলোকে দেখতে পারেন। সো এখানে বক্স কন্টেন্ট হিসেবে আপনি প্রথমে পেয়ে যাবেন হচ্ছে কিছু স্ক্রুজ, আমরা এটাকে পাশে রাখি। সো এরপর আপনি মূলত পেয়ে যাবেন হচ্ছে স্মার্ট সুইচটি। সো এটা হচ্ছে আমাদের সেই স্মার্ট সুইচটি। সো আমরা এটাকে একটু পাশে রাখি, সো আমরা এটা পরে দেখব। সো এর সাথে আপনি মূলত আরও কিছু বক্স কন্টেন্ট পাবেন। সো সেটা হচ্ছে এখানে আপনি মূলত পেয়ে যাবেন হচ্ছে একটা কুইক ইনস্টলেশন গাইড। সো আমরা এটাকে পাশে রাখি। অ্যান্ড এখানে আপনি মূলত পেয়ে যাবেন হচ্ছে একটা KYC পাস। সো এটাকে আমরা রাখি পাশে। সো এই ছিল বক্সের ভিতরে। সো দেখতে পাচ্ছেন বক্স সম্পূর্ণ খালি। আমরা বক্সটাকে সিম্পলি ক্লোজ করে দিই। অ্যান্ড এই ছিল মূলত বক্স কন্টেন্ট। সো ওয়াইফাই সুইচটিতে আপনি মূলত প্রথমে পেয়ে যাবেন হচ্ছে একটি অন অফ সুইচ, অ্যান্ড এখানে দুইটা পাওয়ার ইন্ডিকেটর রয়েছে, একটা হচ্ছে পাওয়ারের জন্য আর একটা হচ্ছে ওয়াইফাই স্ট্যাটাস ইন্ডিকেট করে। অ্যান্ড এখানে আপনি মূলত হচ্ছে দুইটা পোর্ট পাবেন, একটা হচ্ছে পাওয়ার ইনপুট অ্যান্ড আর একটা হচ্ছে পাওয়ার আউটপুটের জন্য। সো এই দুইটা আপনাকে মূলত ইউজ করতে হবে হচ্ছে পাওয়ার ইনপুট অ্যান্ড আউটপুট দেওয়ার জন্য। অ্যান্ড এর সাথে এখানে কিছু থাকছে না এটা বটমে, অ্যান্ড কিছু ইনফরমেশান দেওয়া রয়েছে বটমে। সো আপনি চাইলে পজ করে ভিডিওটা দেখতে পারেন। অ্যান্ড এই হচ্ছে এটার বডিটা, বডি তার কিছু নেই, সিম্পল দেখতে। এই ওয়াইফাই সুইচটিকে সেট আপ করার জন্য আপনার প্রথমে প্রয়োজন হবে একটা অ্যাপ্লিকেশন যেটা মূলত হচ্ছে অ্যাপ স্টোরে এবং প্লে স্টোরে অ্যাভেলেবল, যেটার নাম হচ্ছে ইভি লিঙ্ক। সো এটার ডাউনলোডের লিঙ্ক পেয়ে যাবেন হচ্ছে ভিডিও ডিসক্রিপশানে, বা আপনি সরাসরি প্লে স্টোরে সার্চ দিয়ে নিতে পারেন ইভি লিঙ্ক। সো এটাকে মূলত হচ্ছে ফার্স্টে আপনাকে মূলত হচ্ছে ডাউনলোড করে নিতে হবে। সো ইভি লিঙ্ক অ্যাপটিকে ডাউনলোড করে নেওয়ার পর আপনাকে মূলত হচ্ছে সিম্পলি এই অ্যাপটিকে ওপেন করতে হবে। অ্যান্ড ওপেন করার পর আপনি মূলত হচ্ছে এমন একটি ইন্টারফেস পাবেন। সো আমি মূলত আমার মোবাইল স্ক্রিনের যে স্ক্রিনটা সেইটা হচ্ছে আমি এখানে প্লেস করে দিব যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। সো এখন মূলত দেখতে পাচ্ছেন এখানে দেখাচ্ছে নো ডিভাইস ইয়েট। তো আমরা মূলত হচ্ছে অ্যাডে ক্লিক করব, বিকজ আমাদের নিউলি আমরা মূলত হচ্ছে অ্যাড করব। সো এখানে দেখতে পাচ্ছেন কুইক পেয়ারিং নামে একটা অপশন রয়েছে। সো আমরা এটাকে ট্যাপ করব। এখান থেকে আপনি মূলত দেখতে পারবেন হচ্ছে ওয়ান ডিভাইস অ্যাড মাল্টিপল ডিভাইস লেখা থাকবে। সো আমরা মূলত এখন একটা ডিভাইসে অ্যাড করব। সো আমি এখানে মূলত অ্যাড ওয়ান ডিভাইস দিচ্ছি। সো এখানে মূলত আপনাকে মূলত হচ্ছে আপনার ওয়াইফাইয়ের পাসওয়ার্ডটা দিয়ে দিতে হবে। সো আমার এখানে দেওয়া। সো আমি নেক্সটে ক্লিক করব। এখানে দেখতে পাচ্ছেন একটা কাউন্টডাউন চলছে, অ্যান্ড এটা কমপ্লিট হবে। অ্যান্ড এটা কমপ্লিট হওয়ার পরে আপনার সুইচটি আপনার অ্যাপের সাথে কনফিগার হয়ে যাবে। সো ডিভাইসটি পেয়ার হয়ে যাওয়ার পর আপনি মূলত হচ্ছে দেখতে পারবেন ডিভাইস অ্যাডেড সাকসেসফুলি। সো এখানে আপনি মূলত হচ্ছে আপনার ডিভাইসটা একটা নাম দিতে পারবেন। সো আমি এখানে দিয়ে দিচ্ছি হচ্ছে লাইট। সো আপনি যে কোনো নাম দিতে পারেন। সো আমি এখানে লাইট দিচ্ছি। অ্যান্ড এখান থেকে আপনি মূলত হচ্ছে অ্যাড টু রুমস, এখান থেকে লিভিং রুম অ্যান্ড বেডরুম অ্যান্ড আদার রুম সিলেক্ট করতে পারবেন। সো আমি এখান থেকে বেডরুম দিচ্ছি। অ্যান্ড এখান থেকে আমরা ডান অপশানে ক্লিক করব। অ্যান্ড দেখতে পাচ্ছেন আমাদের সুইচটি কিন্তু এখানে অ্যাড হয়ে গেছে খুব সিম্পলি। আপনার সুইচটি ইভি লিঙ্ক অ্যাপের সাথে কনফিগার হয়ে গেলে আপনি মূলত হচ্ছে এখান থেকে আপনার সুইচটিকে অন বা অফ করতে পারবেন খুব ইজিলি। সো এখানে দেখতে পাচ্ছেন আমাদের লাইটিং তো অন হয়ে গেছে। অ্যান্ড আমি যদি অফ করতে চাই সো আমরা অফে ক্লিক করবো আবার। সো এটার মানে হচ্ছে কালো, মানে হচ্ছে এটা অফ হয়ে গেছে। অ্যান্ড আমি যদি আবার অন করি সো দেখতে পারবেন ফুলটা সাদা হয়ে গেছে।
ওয়াইফাই সুইচটিকে ভয়েসলি কন্ট্রোল করার জন্য আপনার মূলত হচ্ছে আরেকটি অ্যাপের প্রয়োজন হবে, যেটা হচ্ছে গুগল হোম। অ্যান্ড এটাকে আপনাকে মূলত হচ্ছে ইনস্টল করে নিতে হবে। সো আমার ইতিমধ্যে ইনস্টল করা রয়েছে। অ্যান্ড এটা আপনি মূলত হচ্ছে প্লে স্টোরে পেয়ে যাবেন, সার্চ দিলেই, বা অ্যাপ স্টোরেও পেয়ে যাবেন। সো সুইচটিতে ভয়েস কন্ট্রোল অ্যাড করার জন্য আপনাকে মূলত হচ্ছে সিম্পলি এই প্রোফাইল অপশনটিতে চলে যেতে হবে। অ্যান্ড এখানে যাওয়ার পর আপনি মূলত গুগল হোম অ্যাসিস্ট্যান্ট, অ্যামাজন অ্যালেক্সার বিভিন্ন লোগো দেখতে পারবেন। সো এখানে আমরা মূলত হচ্ছে গুগল অ্যাসিস্ট্যান্টটা সেট করবো। সো আমরা গুগল অ্যাসিস্ট্যান্টে ক্লিক করবো অ্যান্ড লিঙ্ক উইথ গুগলে চলে যাবেন। অ্যান্ড এটা আপনার মূলত হচ্ছে গুগল হোম যে অ্যাপটা রয়েছে সেটা ওপেন হয়ে যাবে। সো আমরা এখানে মোরে যাবো অ্যান্ড এখান থেকে হোম যে অ্যাপটা রয়েছে সেটা সিলেক্ট করবো। তো দেখতে পারবেন গুগল হোমের যে অ্যাপটা রয়েছে সেটা ওপেন হয়ে যাবে। সো এখান থেকে আপনাকে মূলত হচ্ছে লিঙ্কে ক্লিক করতে হবে, লিঙ্ক। অ্যান্ড এখানে দেখতে পাচ্ছেন লিঙ্কিং ইউর ইউভি লিঙ্ক। সো এখান থেকে আমরা মূলত হচ্ছে লাইট সিলেক্ট করবো, বিকজ এখানে লাইট নামটা আসছে মূলত আমরা আমাদের ডিভাইসের নামটা মূলত হচ্ছে লাইট দিয়েছিলাম। সো এখানে আমরা মূলত হচ্ছে অ্যাড টু রুম, অ্যান্ড এখান থেকে আমরা মূলত হচ্ছে সিলেক্ট করে দিব হচ্ছে বেডরুম। আপনি যে কোনো রুম সিলেক্ট করতে পারেন। সো আমরা এটা দিয়ে দিব, নেক্সটে যাব। অ্যান্ড এখানে আমরা মূলত হচ্ছে ডান অপশনে ক্লিক করব। সো এখন যদি আমি গুগল অ্যাসিস্ট্যান্টকে একটা ভয়েস কমান্ড দেই, সো দেখতে পারবেন এটা ভয়েসলি কন্ট্রোল হচ্ছে। হে গুগল, টার্ন অন দ্য লাইট। Okay, turning the light on. এন্ড আমি যদি আবার বলি, হে গুগল, টার্ন অফ দ্য লাইট। Sure, turning the light off. সো এখন মূলত এই স্মার্ট সুইচটি রিভিউ নিয়ে কথা বলা যাক। অ্যান্ড এটা ইউজ করে আমি মূলত হচ্ছে বেশি কিছু পাইনি, মানে এটার মানে খারাপ কিছু দিক তেমন কিছু পাই নাই। সো মাত্র দুইটা জিনিস পেয়েছি, সো এটাই বলি। তো এটার ফার্স্ট যে জিনিসটা আমার কাছে তেমন একটা ভালো লাগে না, সেটা হচ্ছে এটাতে যে দুইটা আউটপুট অ্যান্ড ইনপুটের দুইটা হোল রয়েছে। সো এটা তেমন একটা বড় না, আপনি যদি বড় একটা ওয়্যার মানে এটাকে ইনসার্ট করতে চান, সো আপনার একটু সমস্যা হতে পারে। অ্যান্ড যে সেকেন্ড যে জিনিসটা সেটা হচ্ছে এটাতে মানে 2.4 গিগাহার্টসের ওয়াইফাই সাপোর্ট করে, 5 গিগাহার্টস সাপোর্ট করে না। অ্যান্ড যদি 5 গিগাহার্টসও সাপোর্ট করতো তো একেবারে মাখনের মতো মানে পারফেক্ট থাকতো, মানে ফুল পারফেক্ট একটা কম্বো হইতো। বাট এটাতে মূলত হচ্ছে 2.4 গিগাহার্টসই মূলত সাপোর্ট করে আপাতত। অ্যান্ড 5 গিগাহার্টস কেন জানি করে না, মানে আধুনিক যুগে ভাই 5 গিগাহার্টস করে না, ইটস নট, মানে এটা মেনে নেওয়ার মতন আর কি। ওয়ার্ড খুঁজে পাইতেছি না। গুড বাই। সো এই ছিল এই স্মার্ট সুইচটির আনবক্সিং ভিডিও। সো এই ভিডিওটা যদি আপনার কাছে ভালো লেগে থাকে, সো ডু সাবস্ক্রাইব টু আওয়ার চ্যানেল অ্যান্ড লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। অ্যান্ড আপনার সাথে দেখা হবে এমন একটি ভিন্ন ধরনের ভিডিও নিয়ে। এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অ্যান্ড গুড বাই।